আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। যে যেখানেই আছেন, সাধারণত আমার চ্যানেলের ভিডিওগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রেই মিউজিক দিয়ে শুরু হয়। আজকে আমি বৃষ্টির শব্দ দিয়ে শুরু করলাম। চারদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে, পুরো বাংলাদেশেই এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, একদম পানিতে টাপুর টুপুর অবস্থা। প্রচণ্ড গরমের পর এখন কয়েকদিন ধরে টানা বৃষ্টি হওয়াতে বেশ ঠান্ডা ঠান্ডা ভাবও কিন্তু পড়ছে। আর এই বৃষ্টির দিনে কিছু স্পেশাল আয়োজন না করলেই নয়, মনে হয় বৃষ্টি হলেই কিছু স্পেশাল কিছু খাওয়ার কথা। তো চলুন আমি আজকে কিছু স্পেশাল রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা আমি বাসায় তৈরি করেছিলাম বৃষ্টির দিনের আয়োজন। পোলাও চালের খিচুড়ি করছি, তবে এই খিচুড়িটা 3 রকমের ডাল দিয়ে করছি। বুটের ডালটা আমি আগে সিদ্ধ করে নিয়েছি, এই যে দেখুন এটা মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। মুগ ডালটা তেলে ধুয়ে নিয়েছি, আর মসুরের ডালটা আমি এখানে ডালের পরিমাপটা বলি। এখানে 2.5 কাপ পোলাও চাল নিয়েছি, আর বুটের ডাল নিয়েছি 1/2 কাপ, আর এটা হচ্ছে মুগ ডাল 4 ভাগের 3 কাপ, আর মসুরি ডাল 4 ভাগের 3 কাপ। তো এই দুটো মিলে 1.5 কাপ, আর এটা মিলে 2 কাপ, আর চালটা 2.5 কাপ। এভাবে আমি এটা পরিমাপ করেছি। খুবই স্পেশাল একটা ভর্তা করা হবে, এজন্য কিছু শুকনা মরিচ ভিজিয়ে আর কিছু রসুন সহ এটাকে বেটে ফেলা হয়েছে। তো এখন এটাকে আমি ভাজি করব লাল মরিচের ভর্তার। কক চিকেন রান্না হবে, 2টা তেজপাতা আর 3 টুকরা দারচিনি, 3টা লং, পেঁয়াজ বাটা দিয়েছি। আজকের চিকেনের ঝোলটাও আমি পেঁয়াজ পেস্ট দিয়ে করব। একটু পানি টানিয়ে নিচ্ছি, তাহলে তেল দিলে বেশি ছিটা পড়বে না। 2টা ছোট এলাচ, পেঁয়াজের পানি অনেকখানি শুকিয়ে গিয়েছে, এখন আমি তেল দিয়ে দিচ্ছি। দেখুন এভাবে রান্না করলে কিন্তু এই যে গরম তেলে পেঁয়াজ পেস্ট দিলে যেরকম ছিটা পড়ে এরকম কিছুই হয় না। এখন দেখুন এই যে পেঁয়াজটা টানিয়ে নেওয়ার পর আমরা যখন তেল দিচ্ছি এখন আর ছিটা পড়ছে না। আরো একটু ভাজি করে নিচ্ছি। ভালো করে ভাজি হয়ে গিয়েছে। 1/2 চা চামচের মতো শাহি জিরা একটু ভাজি করে নিচ্ছি। রসুন বাটা, রসুন বাটার পরিমাপটাই বেশি দিচ্ছি। আদা বাটার পরিমাণ একদম কম দিচ্ছি। ভালো করে ভাজি করে নিচ্ছি, কোনো কাঁচা গন্ধ যেন না থাকে। হলুদ গুঁড়া, চাইলে হলুদ ছাড়াও করতে পারেন। অল্প লাল মরিচের গুঁড়া। এই রেসিপিটাই আপনারা হলুদ এবং মরিচের গুঁড়ো ছাড়াও করতে পারবেন। আমি সবভাবেই করি, কখনো সাদাটা করি, কখনো আবার হলুদ মরিচ দিয়ে করি। তো মসুরের ডালটা হালকা ভাজি করেই সমস্ত উপকরণ একটু ভাজি করে নিচ্ছি। সব শেষে বুটের ডালটা দিব, কারণ বুটের ডালটা কিন্তু সিদ্ধ হওয়া। জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ সব মিক্স করে নিচ্ছি। এখন বুটের ডালটা দিয়ে দিচ্ছি। এই যে দেখুন চাল ডাল সব ঝরঝরা হয়ে গিয়েছে, এই পর্যায়ে সেদ্ধ বুটের ডালটা দিচ্ছি। বুটের ডালটাও ভাজি করে নিচ্ছি। আমি চিনি গুঁড়া পোলাও চাল ইউজ করছি। চাল ডাল সব মিলিয়ে এখানে 4.5 কাপ হয়েছে, সুতরাং 9 কাপ বলক উঠা গরম পানি দিচ্ছি।
যারা নতুন রাঁধুনি তাদের জন্য বলছি, কোনো কারণে যদি ডাল বা চাল সিদ্ধ না হয় ভালো করে ভাপ উঠা পাতিলে দিবেন, এটা হচ্ছে ফার্স্ট কথা, নতুনদের জন্য বলা। আর যদি কোনো কারণে না হয় একটু গরম পানি রাখবেন, সে অল্প একটু করে গরম পানি অ্যাড করে দিবেন, কিন্তু কোনোভাবেই ঠান্ডা পানি দিতে যাবেন না, সামান্য সামান্য গরম পানি অ্যাড করে উল্টে পাল্টে দিলে কিন্তু হয়ে যাবে। যাই হোক, এই যে আমি বলক তুলে নিলাম, এখন আগুন কমিয়ে আমি কভার করে দিচ্ছি। এরকম ভালো হাঁড়ি ব্যবহার করার চেষ্টা করবেন যাতে করে ভাপ না বের হয়, তাইলে সবকিছুই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন পানি প্রায় কমে এসেছে আর খিচুড়িটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, চালটাও। এভাবে এখন উল্টে উল্টে জাস্ট দমে রাখবো, এতে খিচুড়ির টেস্টটাও আসবে আর ভালো করে আরো সিদ্ধ হবে। দমে রাখলে পোলাও, বিরিয়ানি, খিচুড়ি সব কিছুরই কিন্তু টেস্ট অনেক বেশি আসে। আর ভুনা খিচুড়ির বেলায় তো দমটা অনেক জরুরি, তো আমি এভাবে রেখে দিচ্ছি। তো এটা দমে হতে থাক, কিছুক্ষণ পর পর উল্টে দিব। আর এখন চিকেনটা বসিয়ে দিচ্ছি। পেঁয়াজ পেস্টটা এখনো বরফ হয়ে রয়েছে, তো এর সাথে আমি কিছুটা পানিও দিলাম। পানিটা টানিয়ে নিব এবং পেঁয়াজ পেস্টের এই দলাটাও ভেঙে যাবে, আর এই পানিটাও টানিয়ে নিব। যেহেতু ঝোল করব এই জন্য আমি পেঁয়াজ পেস্ট ব্যবহার করছি, ঝোলটা অনেক বেশি টেস্টি হবে। একটা কালো এলাচ, দুটা ছোট এলাচ, কয়েকটা গোলমরিচ, দুইটা লবঙ্গ, আর এই যে 2 পিস দারচিনি, সামান্য কয়েকটা আস্ত জিরা। পেঁয়াজটা সিদ্ধ হয়ে গিয়েছে আর পানিও টেনে গিয়েছে। আদা পেস্ট দিয়ে দিচ্ছি, রসুন পেস্ট, রসুনের পরিমাণটা বেশি হবে যেহেতু মুরগির মাংস। আদা রসুনটাও একটু কষিয়ে নিচ্ছি আর এই যে পানিটা টানিয়ে নিচ্ছি। যারাই তেলের মধ্যে গরম আদা রসুন বাটা বা পেঁয়াজ বাটা দিতে ভয় পান যে তেলটা ছিটা পড়ে, তারা এই পদ্ধতিতে রান্না করতে পারেন, পানি টানিয়ে তারপর তেল দিতে পারেন। এখন তেল দিয়ে দিচ্ছি, দেখুন একটুও কিন্তু ছিটা পড়ছে না, লক্ষ্য করুন। দেখুন আমি নাড়া দিচ্ছি, ছিটা পড়ছে না, দেখেই তো আপনারা বুঝতে পারছেন। হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। আজকে চিকেন আর আলুর পরিমাণ সমান সমান হবে, যেহেতু কক চিকেন হতে টাইম নেয় না, এজন্য আলুটা এখন থেকে কষানো শুরু করে দিলাম। আলুটাও ভাজি করে নিচ্ছি। অল্প একটু কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, ঝোলের টেস্টটা অনেক বেশি হবে। লাল মরিচের গুঁড়া, একটু কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়ে দিলাম কালারটা সুন্দর আসার জন্য, না থাকলে দেওয়ার দরকার নাই। জিরা গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া, সব দিয়ে আলুটাকে আরেকটু কষিয়ে নিচ্ছি। আলু 40% মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এই চিকেনটা দিয়ে দিচ্ছি আর বাকি আলুটা চিকেনের সাথেই সিদ্ধ হয়ে যাবে। কলিজি আর গিলাটা আমি কিছুটা হালকা ভাপিয়ে নিয়েছিলাম, তো গিলাটা দিয়ে দিচ্ছি, কলিজিটা আরো পরে দিব। আলুর সাথে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি চিকেনটাও, লবণ দিয়ে দিলাম। এখন এই চিকেনটা আলুর সাথে আমি কিছুক্ষণ কভার করে কষিয়ে নিচ্ছি। এরপর শুধু গরম পানি দেয়া, গরম পানি দিয়ে দিয়েছি। বলক তুলে আগুনের আঁচ কিছুটা কমিয়ে কুক করব আর কলিজিটাও দিয়ে দিচ্ছি। খিচুড়িটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন দমে রাখার পর কিরকম হয়েছে আর অনেক বেশি টেস্টি হয়েছে এই খিচুড়িটা। এটা খালি খালি খেতেও জাস্ট অসাধারণ লাগে।
এভাবে দমে রেখে দিবেন, তাহলে ভুনা খিচুড়ির যে পারফেক্ট টেস্টটা সেটা আপনারা পাবেন। এই যে, আর বুটের ডালটা অবশ্যই আগে সিদ্ধ করে নেবেন। সিদ্ধ করার পরও এই যে এতক্ষণ পর্যন্ত রান্না করার পরও দেখুন বুটের ডাল কিন্তু আস্তই আছে, এখন পারফেক্ট হয়েছে। একদম ঝরঝরে টেস্টি খিচুড়ি। এটা আপনারা খালি খালি খেতেও জাস্ট অসাধারণ লাগবে। দেখুন, মাঝে মাঝে সকালবেলা ডিম ভাজি দিয়ে এই খিচুড়ি দিতে পারেন। এবার সরিষার তেল দিয়ে সেই মজাদার লাল মরিচের ভর্তা। কিছু পেঁয়াজ আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা ভাজি করে এই যে বেশি করে রসুন আর শুকনো মরিচ ভিজিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছিলাম। বাটি ধোয়া পানিও দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। আর কিছুই না, এটা ভাজতে ভাজতে মানে রান্না করতে করতে একদম শুকিয়ে ফেলবো। সমস্ত রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। বৃষ্টির দিনের স্পেশাল রেসিপিগুলো করা হয়ে গিয়েছে। বৃষ্টি দেখলে তখন কিন্তু স্পেশাল এসব রেসিপি খেতে মন চায়। দেখুন ঝাল চটচটে সেই ভর্তাটা কীরকম হয়েছে। এটা কিন্তু সাদা গরম ভাতের সাথেও অসাধারণ লাগবে, কিংবা পান্তা ভাতের সাথে, ঠান্ডা ভাতের সাথেও ভালো লাগবে। তো আমি একটু দেখাচ্ছি চিকেন আর আলুর ঝোলটা কেমন হয়েছে। আশা করি বৃষ্টির দিনে আপনারাও বাসায় এসব আয়োজন তৈরি করে দিনটাকে স্পেশাল করতে পারেন। রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবেন ফিডব্যাকটা। সবাই ইউটিউবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটা প্রেস করবেন, যাতে করে সব রকমের ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা প্লিজ লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। আমি এখন সবাইকে খাবার সার্ভ করে দিচ্ছি। দেখুন সব কিছু কতটা পারফেক্ট হয়েছে। এই খিচুড়িটা কিন্তু অনেক বেশি টেস্টি হয়। হুবহু আমার মতো করে যদি আপনারাও করেন, বারবার কিন্তু এই খিচুড়িটা করে খেতে চাইবেন। যারা আমার চ্যানেলের ট্রাভেলিং ভিডিওগুলো দেখতে চান তারা তাপিদা ব্লগের প্লেলিস্ট ট্রাভেলিংয়ে সার্চ করলেই পেয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।